আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আজকে আমি আপনাদের দেখাবো ব্রাই ড্রিল মেশিন। তো ব্রাই আপনার ড্রিল মেশিনের ভিতরে তিনটি সাইজ হয়: 20, 22, 24, 26, 26, 28। তো তিনোটি আমি আজকে আপনাদের তিনটি ড্রিল মেশিন দেখাবো এবং বর্তমানে যে প্রাইসটা আপডেট হয়েছে তা আপডেট প্রাইস সহ বলে দিব। তো চলুন দেরি না করে আমরা এখন সেই প্রোডাক্টগুলো দেখে আসি। আমার সামনে ব্রাই ব্র্যান্ডের তিনটি ড্রিল মেশিন রয়েছে। তো এখানে কিন্তু আপনার ব্রাই ব্র্যান্ডের 3 মডেলের তিনটি ড্রিল মেশিন, যেটা আমি আপনাদের বলছিলাম 20, 22। যেরকম এটা হলো আপনার 20, 22, এটি হলো 24, 26, এটি হলো 26, 28। তো প্রথমত আমি আপনাদের পরিচয় করাবো 20, 22-এর সাথে। দেখেন, এটা কিন্তু আপনার ব্রাই ব্র্যান্ড, এই যে এখানে দেওয়া আছে ব্রাই ব্র্যান্ড। এটার মডেল নাম্বার Z1A BR20। তো এখন এটা আমরা 20, 22 কেন বলি? এটা মূলত 20 সাইজ, কিন্তু এখানে যে 22 এই জন্য এটা বলা হয় 20, 22। তো এটা কিন্তু আপনার 3000 ওয়াটের একটি ড্রিল মেশিন। এই যে দেখেন, এই যে এখানে দেওয়া আছে 3000 ওয়াট। তো ওই বোরাই ব্র্যান্ডের এই 20, 22 3000 ওয়াটের বোরাই মেশিন ড্রিল মেশিনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2400 টাকায়। এখানে কিন্তু আপনার খোদাই করা লেখা থাকবে এই সাইডে বোরাই। এই যে এখানে দেখেন বোরাই ব্র্যান্ড যে নাম, এটার খোদাই করা লেখা আছে। তো আপনার বোরাই ব্র্যান্ডের ভিতরে আপনার 20, 22 যেটা, এটার ভিতরে শুধু হ্যামার নর্মাল অপশন পাবেন। এই দেখেন, এটা এখানে এখন হ্যামার আছে, এখানে নর্মাল। যারা কাঠ লোহা সিদ্ধি করেন তারাও টুকটাকভাবে এটা করতে পারবেন। আর প্লাস ওয়াল, আপনার পাথর ডালা এগুলো সিদ্ধি করতে পারবেন। তো এটার ভিতরে বোরাই 20, 22 যেটি, এটার ভিতরে আপনার দুইটি অপশন পাবেন, শুধু হ্যামার আর নর্মাল। তো পরবর্তীতে আমি আপনাদের দেখাচ্ছি বোরাই 24, 26 যেটা। এ দেখেন, এটাও কিন্তু আপনার খোদাই করা লেখা থাকবে। এই যে দেখেন বোরাই, এটা এখানে খোদাই করা লেখা আছে। আর এখানে এই যে দেওয়া আছে দেখেন মডেল নাম্বার Z1A BR20। তো এটা হলো 24 মডেল, 26 এজন্য বলা হয় 24, 26। আর এটি হলো 4000 ওয়াটের একটি ড্রিল মেশিন। এই যে দেখেন এখানে দেওয়া আছে 4000 ওয়াট। তো এই ব্রাই ব্র্যান্ডের 24, 26-এর ভিতরে আপনারা যেটা পাচ্ছেন তিনটি অপশন পাবেন। এই যে এখানে কিন্তু এখন হ্যামার অপশনে দেওয়া আছে, এই যে নর্মাল অপশন, আবার এখানে দিলে হ্যামার, আর এখানে দিলে যারা ওই যে টুকটাক ভাঙার কাজ করেন, শ্রেণীর যে কাজটা, তো এই শ্রেণীর কাজটাও এটার মাধ্যমে করতে পারবেন। টুকটাক যারা ভাঙার কাজ করেন তারা আপনার এই বোরাই ব্র্যান্ডের 24, 26 দিয়ে করতে পারবেন। তো বোরাই ব্র্যান্ডের এই 24, 26 যে ড্রিল মেশিনটি 4000 ওয়াটের, তো এটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2900 টাকায়। এটি কিন্তু এখন বর্তমানে আপডেট প্রাইস, আগে প্রাইসটা অনেক কম ছিল, এখন বর্তমানে প্রাইসটা একটু বাড়তি। তারপর আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, যে আমাদের যে স্ক্রিনের নাম্বার রয়েছে, এই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আবার প্রাইসটা শিওর হয়ে নেবেন, কারণ দেখা যায় বর্তমানে প্রাইসটা একটু আপ ডাউন হচ্ছে। এর জন্য স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনার প্রাইসটা অবশ্যই শিওর হয়ে নেবেন। তো এখন আমি আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে বোরাই ব্র্যান্ডের 26, 28 সবচেয়ে বড় সাইজ, 24, 26 হলো মাঝারি। এখন যেটা দেখাবো এটা হলো, আপনারা দেখেন এই যে বোরাই ব্র্যান্ড, এটা কিন্তু আপনার খোদাই করে লেখা আছে বোরাই। এই যে এখানে দেখেন খোদাই করে লেখা আছে বোরাই। তো এটি হলো আপনার মডেল নাম্বার Z1A BR20, 5000 ওয়াট। হ্যাঁ, এই যে দেখেন যেখানে কিন্তু 28 এই জন্য মূলত হয় আমরা বলি যে 26, 28। তো বোরাই ব্র্যান্ডের এই অরিজিনাল 26, 28 যে ড্রিল মেশিন, এই ড্রিল মেশিনটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3400 টাকায়। তো এটির ভিতরে কিন্তু আপনার তিনটে অপশন পাবেন, এখানে শ্রেণীর কাজ, এখানে হ্যামারের কাজ, আর এখানে হলো নর্মাল। তো আপনি এটার ভিতরে আপনার তিনটে অপশন পাবেন। তো যারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে এই বোরাই ব্র্যান্ডের এই ড্রিল মেশিনগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ড্রিল মেশিনগুলো সেল করে থাকি। চাইলে আমাদের কাছ থেকে এগুলোর স্পেয়ার পার্টসও আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, কারণ কেউ কমেন্ট বক্সে প্রোডাক্ট অর্ডার করবেন না। আর কমেন্ট বক্সে প্রোডাক্ট অর্ডার করে কেউ যদি প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমজাদ মেশিনারিজ দায়ী থাকিবে না। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপর নিতে পারবেন। আর আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, যে আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কারো যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা 1 মাস হোক, 1 সপ্তাহ হোক, 15 দিন হোক, আপনারা রিটার্ন করে টাকা রিটার্ন নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিতে পারবেন। আর আমাদের এখানে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হলো 300 টাকা মাত্র অগ্রিম বিকাশ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্টের যেই দাম, মেন দাম থেকে মাত্র 300 টাকা আমরা অগ্রিম বিকাশ নিব। তো অগ্রিম বিকাশ নিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।